এটা হচ্ছে একটা ছোট মিনি ভ্যাকুয়াম ক্লিনার, কর্ডলেস, ব্যাটারি রিচার্জেবল, মাত্র 195 এমবিআর। যদি কারো এটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেয়া নাম্বারে। আর এটা দিয়ে আপনি চাইলে ছোট ছোট দামি দামি জিনিসপত্র, আসবাবপত্র ক্লিন করার জন্য এটা একটা মিনি ভ্যাকুয়াম। যেই সমস্ত জিনিসগুলো নাকি হাতের দ্বারা পসিবল না, সেই সমস্ত জিনিসগুলো আপনি চাইলে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এটা যেমন কিবোর্ড, কম্পিউটার, ল্যাপটপ, এরকম দামি দামি জিনিসপত্রগুলো, গ্যাজেটগুলো আপনি ক্লিন করতে পারবেন। এটা ভ্যাকুয়াম প্লাস এই বুলার, আপনি মানে হাওয়া দিয়ে ময়লা দূর করতে পারবেন, আবার ময়লা টেনেও নিতে পারবেন এটা দিয়ে। 2 in 1, সামনে পিছে এটা এরকম সিস্টেম। ভালো থাকবেন, নতুন নতুন আরও ভিডিও আসবে, ভালো সাথে থাকবে।